কুয়াশা, তো ওটা ফোটায় ফোটায় পড়ে, তো যেটা ফোটায় ফোটায় পড়ে ওটাই হচ্ছে কাম। আপনি যদি ওই হাইরা যাওয়ার কথা বলেন তাহলে কিন্তু হবে না, যেটা পড়ছে ঝরছে, মোহাম্মদী নূর সৃষ্টি হয়েছে ঝরছে, যদি ওখানে ঝরে থাকে তাহলে কাম হয়েছে, ওখানে প্রেম না। প্রেম হচ্ছে এটা ঝরা জিনিস না, যেটা ঝরে যায় খসে পড়ে পড়ে যায় সেটা কিন্তু প্রেম না। প্রেমটা হচ্ছে ওখানে কোনো ঝরাঝরি নাই, ধরাধরি নেই, ওখানে কোনো কিছু নির্গত হবে না, পড়বে না, সেটা হচ্ছে প্রেম। আপনি যদি ওই রকম কোনো প্রেম দেখাইতে পারেন তো সারা রাত্র সময় দিলাম আপনার, একটু দেখেন। হুম, হ্যাঁ পারবো না, না পাইরা গান গায়, তুমি পাইরা বাঁশি বাজাও নাকি? আরে চিনে না কেন, সবাই ভালোই আছেন মনে হয়। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন এবং আমাদেরকে ভালো রাখবেন, সেটা হচ্ছে নীরবতার মাধ্যমে। বাউল গান, বিচার গান, কর্তাপক্ষ দুটি পালা দিলেন, পালার নাম হইল কাম আর প্রেম। হ্যালো, আর প্রতিপক্ষ শিল্পী বাংলার সর্বশ্রেষ্ঠ প্রখ্যাত গায়ক কাজল দন সাহেব, তাকে কামের পালায় রেখে আমি প্রেমের পালায় থেকে। পালা গান শুরু করব, পালায় যাওয়ার আগে বলবো আমার কথায় ছন্দে তালে ভাষায় অনেক ভুল বেয়া দুবি হতে পারে, হবে জানি, কারণ ওর মানব কুলে এসেছি, এ জন্মে এসে ভুল করাটা খুব স্বাভাবিক। সাউন্ডটা কি হইলো ভাই, কি করতেছেন আপনি? সাউন্ড ঠিক করেন, সাউন্ডটাকে ঠিক করেন, ঠিক ছিল তো, এই যে কমে যাচ্ছে মাঝে মধ্যে, আবার কোনোটা খুব বেশি বেড়ে যাচ্ছে, এমন যেন না হয়। আপনি কোনোটা খুব বেশি বাড়ায় ফেলতেছেন, আবার কোনোটার মধ্যে নাই, এক এক করে ব্যালেন্সটা করেন। আচ্ছা, দোতারাটা ঠিক আছে? আচ্ছা, দোতারাটা একটু বাড়বে, আমি যেভাবে এখন ব্যালেন্সটা করব, পালায় চলে যাব সারা রাত, যেন আপনার এই বিষয়ের উপরে আমার আর কোনো কথা বলতে না হয়। ঠিক আছে, দোতারাটা আর কমবে না, হারমোনিয়াম, হারমোনিয়ামটা, হারমোনিয়ামটা একটু কমবে, ঠিক আছে, থাক। হ্যালো, এই যে সাইড ভোকাল, হ্যালো একটু দেন, হ্যালো এটা একটু বাড়ান, হ্যালো হ্যালো, মানে সবগুলো যখন আসে না এটা শুনে দেন, হ্যালো, হ্যাঁ ঠিক আছে থাক। আচ্ছা, এবার আমারটা, আমার ভোক, আপনি সাউন্ডটাকে ধরে না রেখে একটা জমানো, একটা জমাট বাধা আছে দেখেন, এটাকে ছেড়ে দেন, খুলে দেন সাউন্ডটাকে, একটু ভাষায় দেন সাউন্ডটাকে, বাড়ান আপনি, হাইটা বাড়ান, হ্যালো, হ্যাঁ ইকোটা একটু দিবেন, মানে রিভার্ব, যেটা রিভার্বটা একটু দেন, আর একটু দেন, কনকনটা চলে যাবে, হ্যালো আর একটু দেন, রিভার্বটা আর একটু দিবেন, হ্যালো চেক, হ্যালো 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 চেক, আচ্ছা ঠিক আছে থাক। তো প্রেমের পালা থেকে একটা গান আগে গাই, কি বলেন? ওরে প্রেম করতে দুই দিন, ওরে প্রেম করতে দুই দিনে ভাঙতে একদিন, এমন প্রেম আর কইর না দরদি, প্রেমের মরা জলে ডুবে না, হায় রে প্রেমের মরা জলে ডুবে না। ওরে প্রেম করতে দুই দিন, ওরে প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, এমন প্রেম আর কইর না দরদি, প্রেমের মরা জলে ডুবে না, হায় রে প্রেমের মরা জলে ডুবে না, হায় রে প্রেমে মরা জলে ডুবে না। ওরে প্রেম কইরা আছে আয়ুব নবী, ওরে তার প্রেমে রহিমা বিবি গো, ওরে প্রেম কইরা আছে আয়ুব নবী, ওরে প্রেম কইরা আছে আয়ুব নবী, তার প্রেমে রহিমা বিবি গো, ও কি আঠারো সাল কিরাই খাইলো, আঠারো সাল কিরাই খাইলো, তবু বিড়ির গেল না দরদি, প্রেমের মরা জলে ডুবে না, হায় রে প্রেমের মরা জলে ডুবে না। ওরে প্রেম করতে দুই দিন, ওরে প্রেম করতে দুই দিন ভাঙতে একই নামন, প্রেম আর কইল না দরদি, প্রেমের মরা জলে ডুবে না, হায় গো প্রেমের মরা জলে ডুবে না।
প্রেম কইরা আছে ইসুফ নবী ওরে তার প্রেমে জুলেখা বিবি গো ওরে প্রেম কইরা নবী ওরে তার প্রেমে জুলেখা বিবি গো ও দেখো প্রেমের দায়ে জেল খাটিল প্রেমের দায়ে প্রেমের দায়ে জেল খাটিল তবু বিরিদ ভাঙলো না দরদি প্রেমের মরা জলে ডুবে যায় রে প্রেমের মরা জলে ডুবে যায় ওরে প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন করতে দুই দিন করতে দুই দিন ভাঙতে একদিন এমন প্রেম আর কইল না দরদি প্রেমে মরা জলে ডুবে না রে প্রেমে মরা জলে ডুবে না ওরে প্রেম কইরা আছে মুসা নবী ওরে তার প্রেমে দুনিয়া খুবই গো ওরে প্রেম কই আছে মুসা নবী ও দেখো তার প্রেমে দুনিয়া খুবই গো ওরে পাহাড় গলে সুরমা হইল পাহাড় গলে সুরমা হইল তবু মুসা জ্বলল না ভূতদি প্রেমের মরা জলে ডুবে দায় রে প্রেমের মরা জলে ডুবে দাম ওরে প্রেম করতে দুদিন ভাঙতে একদিন করতে দুই দিন করতে দুদিন ভাঙতে একদিন আমার প্রেম আর কইল না দরদি প্রেমে মরা জলে ডুবে না রে প্রেমে মরা জলে ডুবে না ওরে প্রেম কইরা আছে ইসুফ নবী বিবি গো ওরে প্রেম কইরা আছে ইসুফ নবী ও দেখো তার প্রেমে জনে খা বিবি গো ও তারা প্রেমের দায়ে জেল খাটিল প্রেমের দায়ে জেল খাটিল তবু পিরিত ভাঙলো না দোদি প্রেমের মরা জলে ডুবে না রে প্রেমের মরা জলে ডুবে না ওরে প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন আমার প্রেম আর কইল না দোদি প্রেমে মরা জলে ডুবে না রে প্রেমে মরা জলে ডুবে না ওরে প্রেম করতে দুই দিন ওরে কাম করতে দুই দিন ভাঙতে একদিন এমন কাম আর কইল না দোদি প্রেমের মরা জলে ডুবে দাহাই রে প্রেমের মরা জলে ডুবে পীড়িতি ও পীড়িত ও পীড়িত সূক্ষ্ম পীড়িত শান্ত পীড়িত দাস্য পীড়িত বাৎসল্য পীড়িত মধুর পীড়িত প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার মধুর প্রীতি প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের প্রীতি ও প্রীত তারাই তারাই জানে গো যার শোনে তার মধুর প্রীতি প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে তার ভাবের প্রীতি ওরে আমার আল্লাহর শোনে নবীর পীরি ও আমার আল্লাহর শোনে নবীর পীরি ও আমার আল্লাহর শোনে নবীর পীরি নবীর সাথে উম্মতের পীরি গুরুর সাথে ভক্তের পীরি বাবার সাথে মায়ের পীরি বন্ধুর সাথে বন্ধুর পীরি নারী সাথে পুরুষের পীরি জগত সুখ কাতি গো যার শোনে যার মধুর পীরিতি প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের প্রীতি ও প্রীতি তারাই তারাই জানে গো গুরুর শোনে ভক্তের প্রীতি ও প্রীতি তারাই তারাই জানে গো মালিক সফকির ভক্তের প্রীতি আমি কি খানে জল ভরতে আইলাম গো মালিক ফকির বাবার ওই না ঘাটে ওরে কি জানে জল ভরতে আইলাম গো মালিক সা বাবার ওই না ঘাটে আমি কি খানে জল ভরতে আইলাম গো ওই আমার দয়ালের ও ঘাটে মাতালের দিকে চাইয়া থাকি কলসি মিশে স্রোতে গো যার শোনে যার মধুর প্রীতি প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের প্রীতি ও প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে তার মধুর প্রীতি প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে তার ভাবের প্রীতি আলস্য কিসের আমার রন্ধন বারণ লো আলস্য কিসের হলুদ বাটা ওরে কিসের আমার রন্ধন বারণ গো আলস্য কিসের হলুদ বাটা ওরে কিসের আমার রন্ধন বারণ লো আলস্য কিসের হলুদ বাটা আটকি জালে ছল ছল আছো ভাইসা গেছে পাটালো যার শোনে যার মধুর প্রীতি প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে যার ভাবের প্রীতি ও প্রীতি তারাই তারাই জানে গো যার শোনে তার মধুর প্রীতি
বেশ তো ভালো দিল পাল্লা পাল্লা মঙ্গনা, আমি আসতে ধীরে রা সভাতে করবো বর্ণনা। প্রেম আর কাম আজকে দিয়া গেছে পাল্লা, হিন্দুরা হরি বলবে মুসলমানে আল্লাহ। প্রেম আর কাম আজকে হবে কিন্তু পাল্লা, আপনারা সবাই বসে করবেন আল্লাহ আল্লাহ। এমনি করে সুন্দরভাবে থাকিলে নীরব, নীরব থাকলে মনের কথা বলা হবে সব। আর যদি মাঝে মধ্যে কথাবার্তা হয় পাল্লা, চলাকালীন সময় যদি ওঠা বসা হয়, যাওয়া আসা হইলে কি বিচার গানের মজা রয়। ওরে মাঝে মধ্যে হাত তুলিয়া চাইলে একবার দোয়া, পূর্ণভাবে হবে আজকে সভার গান গাওয়া। যেইভাবে তে দিল পাল্লা পাল্লা মঙ্গনা, আমি আসতে ধীরে রাজসভাতে করব বর্ণনা। আমি প্রথমবারে কাম তত্ত্বে জানিবারে চাই, জানি সুন্দর করে জবাব দিবে জবাবের অভাব নাই। আমি আসতে ধীরে বলবো কথা ধৈরা কথার নথি রে, যা শুনে তার মধুর পেয়েছি। তপিরি তারা তারা জানে গো, যা শুনে তার মধুর পেয়েছি। প্রীতি তারা তারা জানে গো, গুরু শুনে ভক্তের প্রীতি। আমি যেই ছন্দটি গাইতেছি আমার কথার মধ্যে আছে দেখেন গানের কথা কি, সূক্ষ্ম পীড়িত শান্ত পীড়িত দাস্য পীড়িত বাৎসল্য পীড়িত মধুর পীড়িত, এটা হইল আমার প্রেমের পরিচয়। আমি যেই পক্ষ থেকে আলোচনা করব বা যেই পক্ষ থেকে গান করব, আমার বলার আলোচনার বিষয় হচ্ছে প্রেম। আমার এই প্রেম হচ্ছে পাঁচ প্রকার, সূক্ষ্ম শান্ত দাস্য বাৎসল্য মধুর। আমার একটু সর্বপ্রথম জানার থাকবে আপনার এই কামটা কয় প্রকার, কি একটু জানার দরকার আছে কি না? আমার একটু জানার থাকবে, আপনি বলবেন আপনার এই কাম কয় প্রকার এবং কোন কাম দ্বারা কি কি হয়। তাই তো, এই কামের উৎপত্তিটা কোত্থেকে আমি এইটা একটু জানতে চাই। আমার প্রেমের উৎপত্তি অনাদি রূপে আমার আল্লাহ পাক যখন একাকিত্বভাবে বসবাস করতেছিলেন, কিছুই বলতে কিছুই ছিল না। আমার আল্লাহ সর্বপ্রথম যা সৃষ্টি করলেন তা হচ্ছে হাকিকতে মুহাম্মাদিয়া, আওয়ালুমা খালাক আল্লাহু মিন নুরি। আমার আল্লাহ পাক প্রথম যা সৃষ্টি করলেন তা হচ্ছে আমার দয়াল নবীর নূর। প্রেম প্রকাশের জন্য আমার দয়াল নবী এই ধরাধামে আসলেন। আমার আল্লাহর মনোবাঞ্ছা হইলেন তিনি মানব বাগান সৃষ্টি করবেন, প্রেম লীলায় মগ্ন থাকবেন। ঠিক সেখান থেকে আমার প্রেমের উৎপত্তি, আমার প্রেমের সৃষ্টি। আমার একটু জানার থাকবে আপনার যে কাম, আপনি যে কাম নিয়ে গান গাইবেন, এই কামের উৎপত্তিটা কোথা থেকে, কোন জায়গা থেকে, কিভাবে সৃষ্টি হইল? কাম কয় প্রকার, কোন কাম দ্বারা কি কি হয়। প্রথমবারে এই পর্যন্ত কথাবার্তা রাখলাম, যেহেতু আমার প্রেমের পালা, আমি আজকে একটু প্রেমে প্রেমেই থাকতে চাই। তাই তো, কি বলেন? একটু প্রেমে প্রেমেই থাকতে চাই, প্রেমে প্রেমে আজকে ভাব আদান প্রদান করতে চাই। ছোট করে এই দুটি কথা আমার জানার থাকবে, দেখি সে কি বলে। মূলত পক্ষে আপনার কামের যে পরিচয়, এই পরিচয়টা আমি চাই, কাম বলতে দুনিয়াতে কিছু আছে কিনা, কামের কোন অস্তিত্ব এই দুনিয়াতে আমার আল্লাহ পাক রেখেছে কিনা, এই কামটা কয় প্রকার এবং এই কাম দ্বারা কি কি হয়, সর্বপ্রথম এই জবাবটা আগে জেনে নিব, তারপরে অবশ্যই তার বিষয়বস্তুর মধ্যে ঢোকার জন্য চেষ্টা করব। এই পর্যন্ত বলা কওয়া কথাই দিলাম, ইতি রে দর্শনে যার মধুর প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো, গুরু শুনে ভক্তের প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো, যার শুনে তার মধুর প্রীতি। ওরে আমার আল্লাহর শুনে নবীর প্রীতি, ওরে আমার আল্লাহর শুনে নবীর প্রীতি, ওরে আমার আল্লাহর শুনে নবীর প্রীতি। নবীর সাথে উম্মতের প্রীতি, গুরুর সাথে ভক্তের প্রীতি, বাবার সাথে মায়ের প্রীতি, বন্ধুর সাথে বন্ধুর প্রীতি, নারীর সাথে প্রীতির প্রীতি, তরিকার ভাইয়ের সাথে বোনের প্রীতি, ভাইয়ের সাথে বোনের প্রীতি। জগত সুর কাটিল তার শুনে যার মধুর প্রীতি, প্রীতি তারাই তারাই জানে গো, যার শুনে যার মধুর প্রীতি। প্রীতি তারাই তারাই জানে গো লো সখী,
সখী রে যার শোনে যার মধুর কীর্তি পারে সেই তো দয়ার ধার্মিক একটু একটু করে আস্তে আস্তে একটু ব্যালেন্সটা করেন যেটা করবেন ওটা একটু মার্ক দিয়ে রাখবেন তাহলে আর সারা রাত্রে সমস্যা হবে না বাইলেন্ট একটু দেন আর একটু দেন আরো দেন এটা তো ঘাগা করে আরো দেন কমে যাচ্ছে হ্যাঁ আরে এটা তো বাংলাদেশি না বিদেশি সাউন্ড বেশি লাগে দেখেন এই লোকগুলি একেবারে পড়ে যাইতে চাইতেছে এই যে এই বরাবর হ্যালো ক্যামেরা ভাই আপনারা খুব ভালো মানুষ আপনারা দুইটা ক্যামেরা এখানে আসেন না লোকগুলো একটু বসতে দেন না আর যদি পড়ে যায় একটা কেমন বিষয় হইল না মনে হয় কয়েকজন আবার দেয়ালের নিচে চাপা পড়ে যাবে অবস্থা হয়েছে ওনারা এইভাবে দেখতেছে একটু দয়া করে আপনারা একটু চেপে যান একটু চেপে দাঁড়ান চরণে চরণ রাখি আমাদের আজকের কর্তৃপক্ষ থেকে গানের পালা নির্ধারণ করেছেন কোন একটা সাউন্ডে নয়েজ করছে একটু দেখেন দাদা ভাই অনেক বেশি এই দাদা নিচের এটা বন্ধ করেন দেখান দেখান একটু উঠে দেখেন একেবারে বন্ধ করেন ওটাই নয়েজ করতে ছিল হ্যাঁ এখন উপরে একটা দেন সমস্যা হবে না আমাদের আজকের কর্তৃপক্ষ পালা দিয়েছে কাম এবং প্রেম বাংলাদেশের সুনামধন্য গায়িকা বাবলি দেওয়ান বা বাবলি সরকার উনি প্রেমের পক্ষে গান করেন বিশাল ব্যাপার গানও গাইলেন চমৎকার আর আমি তো আমার চাইতে ক্ষুদ্র নগণ্য মনে হয় বাংলাদেশে আর একজনও নাই সবার চেয়ে ছোট আমি আমাকে কামের পক্ষে রেখেছেন তো পালাগান করতে গেলে তো অনেক ভুল ত্রুটি হয় নিজের অজান্ত যদি কোনো ভুল হয়ে যায় আপনারা জ্ঞানীগুণী সাধুগুরু বৈষ্ণব যিনারা আছেন আমাকে আল্লাহর হস্তে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্রথমবারে পালা নিয়ে উনি আমার কাছে প্রশ্ন করেছে দুটি একটি প্রশ্ন হলো তার উনি কামের প্রেমের একটা ব্যাখ্যা দিলেন
ওনার প্রেম কয় প্রকার এবং প্রেমের সৃষ্টি কিভাবে, আর গান করলেন ও প্রেম করতে দুই দিনে প্রেম করে নাকি? হ্যাঁ তো করলো, যেটা বলছে আর কি। জীবনটা নিয়ে আর একটা জ্বালার মধ্যে আছি, আরে প্রেম হইলে এক মিনিটই হয়ে যায়, তাই তো, আর দুই বছর হয় না। দেখ এই এটা একটু টান দে বাবা, গান করলেন প্রেম করতে দুই দিন ভাঙতে একদিন, এমন প্রেম আর কইরো না দরদি, প্রেমের মরা জলে ডুবে না। আর এই প্রেমের কথা শুনে আমার এক মা টাকার মালা নিয়ে এসে দিয়ে দিছে ওনারে, কি প্রেম দুজনের মধ্যে দেখে নাকি। তো ধন্যবাদ জানাই, প্রেম তো ভালো, তো কামও কিন্তু খারাপ না, কামের মধ্যে প্রকার আছে। যেহেতু আমাকে আজকে কামের পক্ষে দিছে, আমি কাম কইরেই থয়ে যাব। নমস্কার, আবার জিগা নাকি, আবার জিগা, আজকে কাম ছাড়া আমি যাইতেছি না। তা আমার কাম কি? আমার কাম হচ্ছে গান কাম। এক একজনের এক একটা কাম থাকে না? আমার তো একজনে জিজ্ঞেস করছে অনেক দিন আগে, ভাই আপনি কি কাম করেন? আমি কি, আমি গান কাম করি, আমি করি গান কাম, তো আমি কি কমু, উনি আমার চিনে না, তো জিজ্ঞেস করছে, আমি বলছি গান কাম করি। তা আমি আজকে সারা রাত গান কাম করুম আপনার সাথে, আপনি কোনো টেনশন করেন না। বলতেছে মানে উনি বুঝাইতেছে যে প্রেমও ভালো, বাবা কষ্ট দিন না, কাছে কথা বললেন না, প্রেমও ভালো কামও ভালো, কামের মধ্যে প্রকার আছে, প্রেমের মধ্যে প্রকার আছে, প্রকার ভেদের কথাটা তিনি বলেছেন। প্রেম উনি বললেন সূক্ষ্ম শান্ত দাস্য বাৎসল্য মধুর প্রেম, পাঁচ প্রকারের প্রেম। কিন্তু একটু আমার জানার বিষয় এখানে, আপনি যেহেতু পাঁচ প্রকারের প্রেম বলছেন, তো কোন প্রেমটা কার সাথে করে নাকি? কথা কইস, জোরে কইস, আরে হো, কার সাথে কোন প্রেমটা করে? একটা কথা আমার পয়েন্ট থাকলো, এখন উনি আমাকে জিজ্ঞেস করছে কাম কত প্রকার, কাম হলো ওই পাঁচ প্রকারই, কাম, থাম থাম, আমি যখন বলুম কাম তুই একটা বাড়ি দিবি, কাম, সুকাম, কুকাম, নিষ্কাম, কামে হইল খাসের খাস। কামের মধ্যে ভালো কামও আছে আবার কুকামও আছে, আমরা ভালো কাজটা করি, ভালো কামটা করি, কুকামটা যেন বর্জন করি নাকি। তাটা গান করি আগে, তারপরে তার সৃষ্টির যে রহস্য সেখান থেকে কিছুটা বলার চেষ্টা করব। আমার পাগলের লেখা একটি গান দিয়ে আমি শুরু করছি, অনুরোধ থাকবে করো জোরে পায়ে হাত রেখে বলবো, গানের সময় কথার সময়কে ওঠা বসা করবেন না, দয়া করে শব্দটা একটু আস্তে আস্তে করবেন, আর নিচের ভলিউমগুলি মাইক অপারেটর ভাই বারে বারে তো বললে অসুন্দর দেখা যায়, আপনি এগুলো একটু কম রাখবেন, গানের সময় তো ওইদিকে একটু তোমরা একটু আস্তে আস্তে বাজাও, যেহেতু একেবারে কাছাকাছি আমাদের বক্সগুলি, হ্যাঁ এদিকে একটু খেয়াল রেখো। রং ছাড়াবে রঙ্গের পাখি, রং ছাড়াবে রঙ্গের পাখি, পাখিটা মাটির খাঁচায় দোলনা দোলে খেলছে, পাখি কামের ছলে খেলছে পাখি উল্টা কলে, রং ছাড়াবে রঙ্গের পাখি, রং ছাড়াবে রঙ্গের পাখি, মাটির খাঁচায় দোলনা দোলে খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে, রং ছাড়াবে রঙ্গের পাখি, রং ছাড়াবে রঙ্গের পাখি, মাইটা খাঁচায় দোলনা দোলে খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে, খেলছে পাখি উল্টা কলে, খোটা ছাড়া থাম্বার উপর ওই পাখি দমত
দিছে ঘর ওরে হাওয়াই দীপে বেঁধেছে ঘর ওই পাখি হাওয়াই দীপে বেঁধেছে ঘর আগুন পানি মাটি জলে খেলছে পাখি উল্টা কলে আজ খেলছে পাখি উল্টা কলে ওরে রং ছাড়াবে রঙের পাখি রং ছাড়াবে রঙের পাখি মাইতা খাটায় দোলনা দোলে খেলছে পাখি উল্টা কলে খেলছে পাখি উল্টা কলে খেলছে পাখি আমার উল্টা কলে খেলছে পাখি উল্টা কলে কেউ বাতা কুস্বাভাবী পাখি আমার পাখি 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 না পাখি পাখি রে ভাবি পাখি আমার পাখিটা খায় না দানা লয় না আহার কুস্বভাবি পাখি আমার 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 ওই পাখি খায় না দানা লয় না আহার মুখ খুলে না পাখি খুব দুরাচার ওরে মুখ খুলে না পাখি খুব দুরাচার মুখ খুলে না পাখি খুব দুরাচার ধরা যায় না বেড়া দিলে খেলছে পাখি উল্টা কলে দেখো খেলছে পাখি উল্টা কলে ওরে রং ছাড়াবে রঙের পাখি ওরে রং ছাড়াবে রঙের পাখি মাইটা খাটায় দোলনা দোলে খেলছে পাখি উল্টা কলে খেলছে পাখি উল্টা কলে খেলছে পাখি উল্টা কলে খেলছে পাখি উল্টা কলে কেউ বা তারে কয় রঙ্গিলা রঙ্গিলা আবার কারো মতে পাখি জংলা কেউ বা তারে কয় রঙ্গিলা পাখি জংলা মাতাল রাজা কে কই মাবুদ মাওলা মাতাল রাজা কে কই মাবুদ মাওলা আমার মাতালি কই মাবুদ মাওলা খেলছে খেলা তলে তলে খেলছে পাখি উল্টা তলে খেলছে পাখি উল্টা ওরে রং ছাড়াবে রঙে ওরে রং ছাড়াবে রঙের পাখি মাইটা খাটায় দোল না দোলে খেলছে পাখি উল্টা কলে খেলছে পাখি উল্টা কলে খেলছে পাখি উল্টা কলে খেলছে পাখি উল্টা কলে সকালবেলা বাদশা হলে সকালবেলা বাদশা হলে সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা এই তো বিধির খেলা এই তো নদীর খেলা রে ভাই এই তো বিধির খেলা সকালবেলা বাচ্চা হলে সকালবেলা বাচ্চা হলে সকালবেলা বাচ্চা হলে ফকির সন্ধ্যাবেলা এই তো বিধির খেলা এই তো বিধির খেলা রে ভাই এ তো বিধির খেলা এ তো বিধির খেলা রে ভাই এ তো বিধির খেলা আমি সকালবেলা বাচ্চা ছিলাম ছিলাম মায়ের কোলে মায়াদর করত দুগ্ধ দিত ক্ষুদায় আমার পেলে সকালবেলা বাদশা ছিলাম ছিলাম মায়ের কোলে মায়াদর করত দুগ্ধ দিত ক্ষুদায় আমার পেলে এই গায়ে দুপুর বেলা যৌবনে সে বাড়ায় কামের জ্বালা আমি এটা এটা খুলতে গিয়ে এটা শুদ্ধ খুলে লাইছি খেয়াল রেখো তোমরা একটু আমি খুলবো হইলো এইটা নাকি ওটা খুলতে গিয়ে এটা পুরো বেশি খুলে গেছে আমি ডরাইতেছি কোন সময় জানি পয়রা
ভাই তুমি এটা একটা আলগা করে দাও আমি যেন মাঝে মাঝে একটু খুলতে পারি আরে আবার ওইটা খুলে দেব ভাই আমি ভয় আল্লাহ মাফ করো কামার প্রেম বলে আল্লাহ সৃষ্টি করেছে মোহাম্মদি নূর কি করুম এটা তো একটা কাম এই যে শোনেন এই যে আপনি কইলেন এই যে মোহাম্মদি নূর এই যে সৃষ্টি হয়েছে না এই যেটা সৃষ্টি হয়েছে না ওইটাই হলো কাম খেজুর গাছ আছে নাকি আশেপাশে ওই যে ওইটারে দেখবেন ওই যে ই করে ওইটারে কাটে চাকু টাকু আছে কার কাছে আরে এমনি কইলাম আমরা আমি কাটুক না ছুরি দিয়ে বা কাছি দিয়ে ওটারে চাষে চাষ ছেন দিয়ে ওই যে হ্যাঁ ওই ছেন দিয়ে ওটারে চাষে চাষলে পরে এখন দেখবেন ওই ফোটায় ফোটায় ওই রস একটা হাঁড়ি বাদে হাঁড়ির মধ্যে ফোটায় এটা খেজুরের রস না বৃষ্টির ইয়া কুয়াশা তো ওটা ফোটায় ফোটায় পড়ে তো যেটা ফোটায় ফোটায় পড়ে ওটাই হচ্ছে কাম আপনি যদি ওই হাইরাজর কথা বলেন তাহলে কিন্তু হবে না যেটা পড়ছে ঝরছে মোহাম্মদি নূর সৃষ্টি হয়েছে ঝরছে যদি ওখানে ঝরে থাকে তাহলে কাম হয়েছে ওখানে প্রেম না প্রেম হচ্ছে এটা ঝরা জিনিস না যেটা ঝরে যায় খসে পড়ে পড়ে যায় সেটা কিন্তু প্রেম না প্রেমটা হচ্ছে ওখানে কোনো ঝরাঝরি নাই ধরাধরি নেই ওখানে কোনো কিছু নির্গত হবে না পড়বে না সেটা হচ্ছে প্রেম আপনি যদি ওই রকম কোনো প্রেম দেখাইতে পারেন তো সারা রাত্র সময় দিলাম আপনারা একটু দেখেন হ্যাঁ পারবো না না পাইরা গান গায় তুমি পাইরা বাঁশি বাজাও নাকি হ্যাঁ তোমারই তো বাতিজি লাগে তা দেখি সারা রাত্রে দেখাইতে পারে কিনা ঝরে নাই তবুও প্রেম এটা সুযোগ তারে আমি দিলাম এবার জিজ্ঞাসে আমারে কাম হইল কিভাবে সৃষ্টি বলেন নায়া স্বরে কাম সৃষ্টি কিভাবে আল্লাহ যদি বলে কুন তবেই তো হয়ে যায় তবে এখানে সৃষ্টির প্রয়োজন হয়েছে স্টেপ বাই স্টেপ কিছু আসছে পৃথিবীর বুকে যার জন্য আপনি আমি আমরা এই জগতের বুকে সবাই আসছি নয়তো আমরা আমাদের আমরা আসতাম না এই প্রত্যেকটি মানুষ যা দেখা যাচ্ছে যা দেখতেছি সবাই কিন্তু পিতা মাতার রজে বীজে আমাদের জন্ম পিতা মাতার বীজে রজে আমাদের জন্ম এ বাবা হ্যাঁ ভালো করছো এক জোড়া জুতা দিছে পাশার নিচে আর এক জোড়া পইরা বইছে তা তুমি দুই জোড়া পাইলে কই থেকে কিরিমি তুমি কি মাইশেরটা কিন্তু নিও না খবরদার তাহলে ওই যে উনি আবার দাঁড়ায় আমার কিছু বলবো কারণ ওটা কিন্তু খুব কাম ডাক্তার সুকাম কইরা বুঝছো না আসে আল্লাহ মাফ করো পিতা মাতার পিতৃ মস্তক থেকে আমি আমরা আপনারা যারা আছেন বাবা মায়ের কাছে গিয়েছিল একদিন মায়ের জমিতে আমাকে রেখে দিয়ে আসছে যে রাস্তায় আমি মায়ের গর্ভে মায়ের উদরে প্রবেশ করেছিলাম আবার কিছুদিন পরে সেই রাস্তায় আমি আসছি আসা যাওয়া একই পথে গিয়েছি যে রাস্তায় গিয়েছিলাম একটু পানি আকারে তো পানির মধ্যে আবার ওটার মধ্যে চার প্রকারের পানি চার রকম যার জন্য চারটা বস্তু এই দেহের মধ্যে পিতা পিতৃমস্তক থেকে পিতা আমাকে দিয়েছে আবার মা তার রস থেকে রজ মায়ের যে রজশালা হয় সেটা বন্ধ হয়ে যাওয়ার পরে সেই রস থেকে আবার চারটি বস্তু মা দিয়েছে
এটা থেকে আবার চারটি রং আবার চারটা জিনিস তৈরি হয়েছে আমার শরীরের মধ্যে। আমার না শুধু আপনারা যারা আছেন এই পৃথিবীর সৃষ্টি থেকে আদম আলাইহিস সালাম ব্যতীত পৃথিবীর যত মানুষ সমস্ত মানুষ আমরা রজে ভিজিয়ে তৈরি, রজে ভিজিয়ে আমাদের জন্ম। এখানে কামের প্রয়োজন আমি বলি আপনার ধারী, কারণ সেই কাম করেছিল জগতের বুকে, শুনেন লক্ষ্য করে সৃষ্টির সূচনায় আল্লাহ পাক বললেন নূরকে সৃষ্টি করে আলাস্তম্বে রাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? নূর বললেন আনা না আন্তা আন্তা, তোমার তুমি আমার আমি। নূরকে চার ভাগে বিভক্ত করলো, আরশ কুরসি লৌহ কলম সৃষ্টি করলেন, এই যে ঝরছে আর সৃষ্টি করছে এটাই কাম। আবার নূরকে প্রশ্ন করলেন আলাস্তম্বে রাব্বিকুম, আমি কি তোমার প্রভু নই? নূর এবারও বললেন আনা আনা আন্তা আন্তা, তোমার তুমি আমার আমি। আরো চার ভাগ নূর ঝরল, চার ভাগ দিয়ে সৃষ্টি করলেন চন্দ্র সূর্য গ্রহ তারা। আবার নূরকে প্রশ্ন করলেন আলাস্তম্বে রাব্বিকুম, তুমি কে আমি কে? নূর বলে আনা আনা আন্তা আন্তা, আমি আমি, তুমি তুমি, তোমার আমি নাই। আরো চার ভাগ আগুন পানি বাতাস মাটি, বারো ভাগে নূরকে যখন ঝরাইলেন, নূর যখন ঝরলেন পড়লেন, তখন নূরকে প্রশ্ন করেছে, পাওয়ার কমেছে, প্রশ্ন করেছে তুমি কে আর আমি কে? নূর বলছে ইয়া কালুওয়ালা, তুমি আমার মাওলা, তুমি আমার স্রষ্টা আর আমি তোমার সৃষ্টি। এই যে সৃষ্টিটা হয়েছে এটা কাম সূচনায়, সেই সৃষ্টি কি কলমকে বলে আমার আল্লাহ পরোয়ারে, হে কলম তুমি লিখে দাও একটি নাম, বলতেছি তোমারে। কলমের ডিপ আগাটা একটা ছিল, ওটার কোনো মাথা ছিল না, কলমের নিপের যে মাথা ওটার মধ্যে কোনো ফাটা ছিল না। তো কলমকে হুকুম করলেন তুমি লিখো, কলম কাঁপছে থরথর করে, কলম কি লিখবে, ধমক পাচ্ছে কলমকে, কলম কাঁপতে কাঁপতে পড়ে যায়। আল্লাহ পাক বলে তুমি শক্তি সঞ্চার করো, পাঠ করো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি প্রভু দয়াময়ের নামে আল্লাহর নামে আমার স্রষ্টার নামে আরম্ভ করছি। কলম বলে কি লিখবো, বলে লেখো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বারো অক্ষর লা ইলাহা ইল্লাল্লাহ আর বারো অক্ষর হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দাদা একটু আমার দিকে ঘুরো, কি বলতেছিলাম, কি বললাম, কলমের নিব ফেটে গেল যখন লিখলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে গেলেন তখন কলমের মাথা দুই ভাগে বিভক্ত হয়েছে, কালি বাহির হয়েছে, নাই তো কালি বাহির হইতো না। তাই আমার সৃষ্টির কামের সূচনার সৃষ্টিটা এইভাবেই হয়েছিল। আর বর্তমানে হচ্ছে পিতা মস্তক থেকে মাতৃ রেহেমে যায় এই প্রত্যেকটি মানুষ কামেই সৃষ্টি, কথাটি বলে দিলাম। আর কথা নাই আসরে, আগে দু একটি পয়েন্ট আমি রেখেছি তাহার ধারে, একটা প্রশ্ন করব আমি জানিবারে চাই, বলবেন বলবেন কথা, রাগ করার দরকার নাই। শোনেন যারা রাগ করে কথা বলে তারা কিন্তু প্রেমিক হইতে পারে না, অনেকে আছে চিল্লা চিল্লা জোরে জোরে কথা কয়, ওটা কিন্তু প্রেম না, প্রেম হইল খুব ঠান্ডা মাথার জিনিস না রে, সাক্ষী দিস আর মিস, হ্যাঁ নরম হয়ে থাকতে হবে তাইলে হইল প্রেম। একটু বলেন দেখি আপনার কাছে জানতে চাবো, আপনি যে গান গাইতেছেন এটা কি প্রেম না কাম, এটা কি কর্ম? কামের একটা অংশ হচ্ছে কর্ম,
পিতা মাতার মস্তক থেকে আপনি জগতের বুকে আসছেন, এটা কি প্রেমে আসছেন না কামে আসছেন? দেখি কি জবাব আসে। আমি আশায় রইলাম সে, এখন আমি বসে যাব একটা বিচ্ছেদ গান গেয়ে। দেখি কি জবাব আসে। আমি আশায় রইলাম সে, বসে যাব আমি একটা গান গেয়ে। গানটা ধরো আমার কামাল, কোনো চিন্তা নাই, একটু বাড়াইয়া বাজাইও তোমারে জানাই। আমার এই পর্যন্ত রইল কথা, এই পর্যন্ত রইল কথা। শুনে নিলেন জ্ঞানী শ্রোতা, শুনে নিলেন জ্ঞানী শ্রোতা, শুনে নিলেন জ্ঞানী শ্রোতা। বললাম খোলা মেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেল। সকালবেলা বাচ্চা হলে, সকালবেলা বাচ্চা হলে, সকালবেলা বাচ্চা হলে ফকির সন্ধ্যাবেলা, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা। আই এই তো বিধির খেলা রে ভাই, এই তো